নন্দ শতবনে যারে জয় মহাপ্রভু সামনে কখন গেল না ভাই কতটা শুনে যাবো অনেক দূরে গাচ্ছি কিন্তু প্রকাশ করতে পারছি না ঠিক আছে একটু হাই করবো ভাই মেনুগুলো একটু বাড়া নিতাই মোর হরিবল হরিবল মা যেদিন আমরা এভাবে এসেছিলাম একটু লক্ষ্য করবেন মা শুনে যান কালকের কথা কে বলতে পারে কার ভাগ্যে কি আছে একটু শুনে যা এই যে আমরা মনুষ্যকুলে জন্ম পেয়েছি এই মনুষ্যকুলে জন্ম পাওয়ার আগে সবার আমি আপনারা প্রত্যেকে কোথায় ছিলাম 84 জনে ভ্রমণ করবার পর এই মনুষ্যকুলে জন্ম পেয়েছি শাস্ত্রে কথিত আছে জলজান অবলক্ষানি স্থাবরা বিঞ্ছতি প্রেমিয়া রুদ্র সংখ্যা দক্ষিণাং 10 লক্ষণা 30 লক্ষানি পশু মানুষ্য 4 লক্ষানি মানবা বুঝতে পারলাম তাই না যদি না বুঝে দিই তাহলে তো আমরা বুঝতে পারবো না পারবো শাস্ত্রে বলছে শাস্ত্রের ভাষা তো বলছে হ্যাঁ গো এক অনুরাগী ভক্ত ও মা গোবিন্দ তো সবাই ভালোবাসে বাসে না মা রাধে ও দিদি ভাই আসতে দিদি ভাই গোবিন্দ তো সবাই ভালোবাসে তো বাবা কিন্তু গোবিন্দের ওই ভগবান ভোলানো হলো কি দেখার সৌভাগ্য কি সবার হয় সবার হয় কিন্তু এক অনুরাগী ভক্ত মা আমার গোবিন্দের শ্রীপাদ পদ দর্শন করছে গোবিন্দ ত্রিভঙ্গ মূরতি হয়ে কেবল 3 থাম ধরে মোহন মুরলী হাতে লয়ে আমার বল্লভ দাঁড়ায় আছে এমন দর্শন করে রাধে মা চরণ ধরে নিবেদন করি মা বন্যা ছিলেন বন্যা সবসময় আসে এভাবে কোলাহল হলে কৃষ্ণ নামের বন্যা আসবে না রে মা খুব কোলাহল হচ্ছে কর্ণগোচরে এসে পৌঁছালে ভাবের ঘরে তো প্রবেশ করা যায় না এক অনুরাগী ভক্ত আমার গোবিন্দের মোহন মুরলী দর্শন করেছে গোবিন্দের ওই ভুবন ভোলা মূরতি দর্শন করে বলছে গোবিন্দ হে আমরা ছিলাম কোথায় কোথায় তা তো ভুলে গেছি কি বলছে গোবিন্দ হে জলজন অবলক্ষানি কেবল আমরা জলের প্রাণী হয়েছিলাম 9 লক্ষ বল্লভে কতবারে জলের মাঝে স্নান হলাম ওমা আজকে শুনে যা কোথায় কোথায় ছিলাম আমরা গোবিন্দের মূরতি দর্শন করে
কতবার ব্যাং হয়ে জন্ম নিলাম, জন্ম নিতে নিতে যেদিন আমার সমুদ্রের মাঝে শঙ্খকুলে জন্ম হলো, যেদিন তোমার সেবা গোবিন্দ হে তোমার মন্দিরে শঙ্খটা বেজে উঠল, সেদিন আমার জলজ প্রাণী জন্ম ধন্য হলো। গোবিন্দ হে এখানেই তো শেষ জন্ম না, কেবল স্থাবর আমি সখী বল্লভে সূর্য, তোমার নাম খুশি, তুমি অফিসে চলে আসো। গোবিন্দ হে আমরা বৃক্ষমূলে জন্ম পেয়েছিলাম 20 লক্ষ বার, কতবার আম গাছ হলাম, কতবার জাম গাছ হলাম, কতবার তেঁতুল গাছ হলাম, কত নানা জাতি বৃক্ষমূলে জন্ম নিতে নিতে গোবিন্দ হে যেদিন আমার এই তুলসী বৃক্ষমূলে জন্ম হলো, তুমি অনুরাগী ভক্ত ওই তুলসী পত্র চয়ন করে যেদিন তোমার চরণে কৃষ্ণই গোবিন্দাই নাম বলে নিবেদন করে দিল, সেদিন আমার বৃক্ষ জন্ম ধন্য হলো। কিন্তু গোবিন্দ হে এটাও তো শেষ জন্ম হলো না, কৃমি আর রুদ্র শঙ্খ কৃমি কীট রূপে জন্ম নিলাম 11 লক্ষ বার। গোবিন্দ হে কতবার মশা হলাম, কতবার মাছিগুলি জন্ম পেলাম, জন্ম পেতে পেতে যেদিন আমার মধুকর রূপে জন্ম হলো। মধুকর চেনো মা? কাকে বলে? মৌমাছি। বল্লভে যেদিন আমি ওই মৌমাছিটি কুলে জন্ম পেলাম, প্রতিটা ফুলে ফুলে মধু আরোহণ করে যেদিন ওই মৌচাকে নিয়ে গিয়ে উদ্ধার করে দিল, কোন এক ভক্ত মৌচাক কেটে এনে ওই মধু তোমার সেবা কৃষ্ণই গোবিন্দাই নাম বলে নিবেদন করে দিল, সেদিন আমার কীট জন্ম পোকা জন্ম ধন্য হলো। গোবিন্দ হে এখানেও তো আমাদের শেষে জন্ম হলো না। বল্লভ হে ওই পাখিগুলো জন্ম পেলাম 10 লক্ষ বার। গোবিন্দ হে কতবার কাক হলাম, কতবার কোকিল হলাম, কতবার শারক পাখি রূপে জন্ম নিলাম, জন্ম নিতে নিতে গোবিন্দ হে যেদিন আমার কেবল ময়ূর কুল জন্ম হলো, যেদিন তুমি ওই ময়ূরের পুচ্ছ তোমার মস্তকে ধারণ করলে, বল্লভে সেদিন আমার পাখি জন্ম ধন্য হলো।
গোবিন্দ হে কতবার বাঘ হয়ে জন্ম নিলাম, কতবার সিংহ হয়ে জন্ম নিলাম, কতবার হিংস্র প্রাণী রূপে জন্ম নিলাম। জন্ম নিতে নিতে গোবিন্দ হে যেদিন আমার গাভী কুলে জন্ম হলো, কোন অনুরাগী ভক্ত গাভীর দুগ্ধ দহন করে কেবল ক্ষীর সাধনাবনী দিয়ে তোমার সেবার লাগি ক্ষীর সাধনাবনী তৈরি করে একখানা তুলসী পত্র চন্দনে চর্চিত করে যেদিন তোমার সেবায় কৃষ্ণই গোবিন্দের নম বলে নিবেদন করে দিল। গোবিন্দ হে সেদিন আমার পশু জন্ম ধন্য, যেদিন পশু কুলে জন্ম ধন্য হলো, সেদিন আমরা সবাই গোবিন্দের শ্রীপাদ পথে কেটে কেটে বলেছিলাম গোবিন্দ হে বলো না দয়া আরে কতবার এমন ভাবে পশু কুলে জন্ম দেবে, বলো বলো আরে কতবার পশু পাখি রূপে জন্ম পাবো। একবার দয়া করে আমাদের মনুষ্য কুলে জন্ম দাও। ওই মনুষ্য কুলে জন্ম পেলে ওই ভবের বাজারে গিয়ে কেবল বদন ভরে তোমার কৃষ্ণ নাম গাইব। সকলে প্রত্যেকে আমরা কেঁদে কেঁদে বলেছিলাম গোবিন্দই আমার সব সইতে পারে, সইতে পারে না ভক্তের নয়নবাণী। এবার গোবিন্দই আমাদের প্রতিশ্রুতি দিল তোমাদের ভবের বাজারে পাঠাইয়া দেব। সেদিন গোবিন্দকে বলেছিলাম দয়ামা তোমার চরণে একটাই নিবেদন, গোবিন্দ হে তোমার চরণে আমার একটাই প্রার্থনা, তুমি যার কার ঘরে জানো আমায় পাঠাইও না দয়া। তুমি কার ঘরে পাঠাবে জানো, একজন ভক্তিমতী মায়ে আমাদের জন্য দিও। কৃষ্ণ ভগত
সতী মায়ে মাঝে আমায় জনম দিও ও সতী গর্ভে